বড় মোটর গেজে চলে এসছে। আজ সাকিবের গাড়িটা খারাপ হয়ে গেছিল, তাই সাকিবের গাড়িটা ঠিক করার জন্য সাকিবের ভাই বড় মেকানিক, ছোট কিন্তু মেকানিক বড়, ঠিক করছে। এরকম গাড়ি যদি কারো থাকে, বাচ্চার ব্যাটারি গাড়ি খারাপ হয়ে গেলে নিয়ে আসবে শুধু নূর মোটর গ্যারেজ, সবিপুর কাছে, চেচুড়ি। গাড়ি নিয়ে চলে এসো, ঠিক করে দেবো না। নতুন সুইচ লাগানো হচ্ছে, সুইচটা খারাপ হয়ে গেছে। বিভিন্ন কোম্পানির মোটরসাইকেলের হ্যান্ডেলের গ্রিপ কভার, হ্যান্ড কভার সব আছে। লাইট